যে সমস্ত পাড়ার কথা আমরা বলছি, ঘোষণা করছি, সেই পাড়ার বাসিন্দারা উপস্থিত থাকবেন। যেমন এজেসি বছর, সুনীলেন, দেবপ্রসাদ রোড, চতুর্শী বাড়ি লেন এবং সরকারি তলা লেন, এই কটা পাড়ার বাসিন্দারা আগামী রবিবার বঙ্গবাসী কলেজের স্কুলে সকাল 10টায় উপস্থিত থাকবেন। যদি পুরো পরিষেবার সম্বন্ধে আপনাদের কিছু জানার, বলার, কোন অভিযোগ বা কোন জিনিসটা করলে আরো ভালো ভাবে এই ওয়ার্ডকে সুন্দর করে তুলতে পারেন পুরো প্রতিনিধি, এ ব্যাপারে পাড়ায় কাউন্সিলর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আগামী রবিবার। তার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখি, ভারতের থেকে বঙ্গবাসী কলেজ স্কুলে উপস্থিত থাকবেন গোলাপ ছাত্রী লেন, সন্তোষ মিত্র স্কয়ার, বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং রেফিউজি লেন। এই সমস্ত পাড়ার বাসিন্দাদের আমরা অনুরোধ করব আগামী রবিবার বঙ্গবাসী স্কুলে আপনারা পাড়ায় কাউন্সিলর অনুষ্ঠানে উপস্থিত থেকে এই অনুষ্ঠানে অনুষ্ঠানটি সর্বাঙ্গে সুন্দর করে তোলার আহ্বান আমরা রাখছি। আমাদের এবং আপনাদের সকলের সজল ঘোষের উদ্যোগে এই অনুষ্ঠানটি আগামী রবিবার বঙ্গবাসী কলেজ অনুষ্ঠিত হবে। চলছে ফুলের চর্চা আজকে শেষ দিন, অর্থাৎ শুরু হয়েছিল গত 10 তারিখ থেকে 10, 11, 12 এই 3টে দিন ফুলের চর্চায় বহু মানুষ এসছে, তারা আনন্দ পেয়েছেন এবং কলকাতা পুরসভার পরিচালনায় আপনারা দেখছেন বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ ইত্যাদি ইত্যাদি। তার সঙ্গে দেখছেন বহু বছরের গাছ, যার বয়স হচ্ছে 250 বছর, 300 বছর, ক্যাকটাস, বনসাই আপনারা দেখবেন। একটি টবে কত বড় বড় সবজি এটা করা যায়, আপনারা চাক্ষুষ দেখুন, আনন্দ করুন এবং অন্যকে দেখার করুন। বাচ্চা নিয়ে যারা প্রবেশ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, বাচ্চারা হাত ছাড়বেন না, বাচ্চারা যাতে গাছে হাত ছাড়ায় সেদিকে যথেষ্ট রাখবেন। এবং আমাদের এই অনুষ্ঠানে ডান দিকে যে বাঁশের ব্যারিকেড করা হয়েছে, সেই ব্যারিকেড করতে ওপাশে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ বিদ্যুতের লাইন ওখানে রয়েছে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আপনার মতামত জানান, যাতে আপনার এই সুচিন্তিত মতামত আমরা পাঠের উপরে আগামী বছর আরো বড় করে এই অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। কি করছো? কে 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 চিল্লাচ্ছে দেখেছো? তোমার নাম কি? ওই ওখান থেকে চিল্লাচ্ছে, এটাকে বার করে নিয়ে গেছে। আপনারা জানেন যে পাখির মেলা চলছে, এটা গত 9 তারিখ থেকে শুরু হয়েছিল। 9, 10, 11, 12 এই 4টে দিন পাখির মেলা। একটি ঘোষণা, আপনারা যে পাখির মেলা দেখছেন, আজকে কিন্তু পাখির মেলার শেষ দিন। গত 9 তারিখ থেকে শুরু হয়েছিল, 4 দিন ব্যাপী পাখির মেলার আজকে শেষ দিন। এই পাখির মেলা শেষ হয়ে যাওয়ার পর আপনারা পাখির মেলাকে কেন্দ্র করে যে
ছোট্ট একটি মেলা আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি। অনেক রকম জিনিস, অনেক রকমের আনন্দ আপনারা এখানে পাবেন এবং আপনারা এই মেলাটি আগামী বুধবার পর্যন্ত চলবে। দর্শকদের অনুরোধে আমরা এই মেলাটি আগামী বুধবার পর্যন্ত রাখার আয়োজন করেছি। ওদের ওদের থেকে এদের ঠোঁটগুলো বেশি বড় বড়। দেখো ঠোঁটগুলো দেখো। দেখি ওই দেখো উপরে পাখি দেখো। কি হয়েছে? ও বাবা, ওই দেখো গায়ে হাত। তো এই পাখিটাকে দেখো নি, ওই বড় ঠোঁট হলাটা কত বড় লম্বা। তুলে নিয়েছি। কি করছো? ওই শান্ত বাচ্চা একটা। এই ছেলে না, মেয়েটার মুখটা দেখে বুঝেছি মেয়েটার মুখে ব্রাউন কালার বেরিয়ে আছে। আমি মন দেখে কিছু বলছে না। এইটা এখানে নেই, দুটোকে কামড়ে করবে দুজন। তুমি কি কিছু না দেখো তোমার। আমার গরম লাগছে প্রচন্ড। হ্যাঁ দুটো এক। ওই দুটো জোড়া। আমার ওই কাকাটা আমি ওনাকে দেখেছি। তোমাকে এরকম দেখতে তোমার এইটাকে চিনি তো। এটা কাকাতুয়া ঠিকই আছে। চিনি তো। কি সুন্দর দেখতে তোমার। ওর মুখ খুলছে না কি খুলছে? কাকা ঝুঁটিটা তো তোলে না। পাখি গাম্বা বাম্বা গাম্বা গাম্বা ভাই হয়েছে কাছে চলে আস। চল আসো। ওই যে বসে রয়েছে। হাত দিতে যাও না। হ্যাঁ দেবে আঙুলটা ধরে। ওটা তো বসে বসে ঘুরিয়ে যাচ্ছে। ভিডিও তোলা হচ্ছে। এই তোমার ভিডিও তোলা হচ্ছে, একটু দেখো। না বলেছে চলো তাহলে দেখা যাবে। কি সুন্দর নিয়েছি, সবই নিয়েছি।
মন্ত্রী আসেনি? না, এটা মন্ত্রী না। ওদের কাছে এরকম না। এইটা না, এইটা না। ওই দেখো, এই দেখো, দুটো গায়ে গায়ে বসে রয়েছে। সব জোড়া জোড়া। কোনটা? ওই পায়রা দেখো নি? এই পায়রা পাখি কথা শুনুনি? কি সুন্দর কাটে। ওই দেখো এই মুরগি টাইপের। চলো চলো চলো, পাখি নিতে ঢুকবো। চলো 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 চলো, পাখি নিতে ওই সাইডে চলো, এই সাইড দিয়ে ঢুকবো। ঢোকো ঢোকো। এই ভাই আর আমি দাঁড়াচ্ছি। এই